নমস্কার, টেস্টি অ্যান্ড ইয়ামি কিচেনে সবাইকে স্বাগত। আমি সঞ্চিতা। আজকে আমরা শাহি চিকেন কারি শিখব। তার জন্য বলে দিই, এই চিকেন কারিটা খুবই অসাধারণ খেতে হয় এবং এতে আমি কাজু বাদাম বাটাটা দিইনি, আমাদের বাড়িতে ছিল না। তো আপনারা চাইলে আরও বেশি টেস্ট হওয়ার জন্য কাজু বাদাম বাটাটা অ্যাড করে দেবেন। চলুন দেখে নিই। শাহি চিকেন কারি বানাবার জন্য আমাদের প্রথমেই কড়াই নিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা, আর দিয়ে দেব সাজিরে। এই চিকেন কারি মশলাটা আপনারা গরম ভাত বা বিরিয়ানি যে কোনো কিছুর সঙ্গে জাস্ট অসাধারণ। এরপরে আমরা পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি করে দেবেন আর সেটা ভালোভাবে ভেজে নিতে হবে। এতে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, তাতে পেঁয়াজের কালারটা ভালো আসবে। এইভাবে খানিকক্ষণ নেড়ে চেড়ে নিলেই আমাদের পেঁয়াজটা হালকা হালকা গলে যাবে। তখন আমরা দিয়ে দেব রসুন বাটা এবং আদা বাটা। আমাদের তেলটা একটু অল্প পরিমাণে দিয়েছিলাম, সেই জন্য হালকা তেল আমরা অ্যাড করলাম। এরপরে আমরা এতে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচি ব্যবহার করেছি। এরপরে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। এবার আস্তে আস্তে সমস্ত মশলা অ্যাড করব। যেমন এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, এরপরে আমরা দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আমরা এখানে নর্মাল লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দুটোই ব্যবহার করছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা ভালো আসবে। এরপরে দিয়ে দেব জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নিয়ে আমরা এর মধ্যে অল্প গরম মশলা অ্যাড করব। আপনারা চাইলে চিকেন কারি মশলাও অ্যাড করতে পারেন। এবার মশলাটাকে ভালোভাবে কষে নেব, যাতে এর মধ্যে থেকে তেল বেরিয়ে যায় এবং পেঁয়াজটা গলে যায়। আমাদের পেঁয়াজটা গলেই গেছে। এরপরে আমরা দিয়ে দেব স্বাদ মতো নুন। মশলাটা একটু বসে বসে যাচ্ছে, সেই জন্য আমরা অল্প পরিমাণে জল অ্যাড করব। এবার এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে মশলাটা ভালোভাবে কষতে দেব, যতক্ষণ না তেল বেরিয়ে যাচ্ছে। এরপরে এর মধ্যে আমরা টক দই অ্যাড করব। এবার এই মশলাটাতে আমরা চিকেন পিসগুলো দিয়ে দেব। খানিকক্ষণ এটা নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে আমরা হালকা হলুদ দিয়ে তেলেতে ভেজে নিয়েছি, মানে একটা আলুকে অর্ধেক করে কেটে সেটাকে তেলে ভেজে নেওয়া আছে, সেটা আমরা এর সঙ্গে দিয়ে দেব। আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারেন। এইভাবে মাংস, আলু আর মশলাটাকে আমরা কষতে দেব। কষা হয়ে গেলেই আমরা ঢাকনা দিয়ে দিয়ে আপনারা কষবেন, তাহলে এর টেস্টটা বেশি ভালো হয়। 5 মিনিটের মতো আমরা এটাকে ঢাকনা দিয়ে কষে জল দিয়ে দেব।
জল দিয়ে খানিকক্ষণ আবার ঢাকনা দিয়ে এটাকে ফুটতে দেব। মোটামুটি 15 থেকে 20 মিনিট ফুটলেই আমাদের চিকেন কারি রেডি হয়ে যাবে। এটা অসাধারণ খেতে হয়। আপনারা বিরিয়ানি বা গরম ভাতের সঙ্গে এটাকে খেতে পারেন। আমাদের চিকেন কারি একদম রেডি হয়ে গেছে। এটা কতটা সুন্দর হয়েছে এবং খেতে খুবই টেস্টি। থ্যাংক ইউ।